কোথায় যাবো? গাড়ি বের করতে যাবো না চলুন, আমি তো হেঁটে এই আসবেন বলছিলেন। সই করে আসি, দাঁড়ান। সই পরে করবো, চলুন। না গাড়ি বের করে চলে আসুন। ওইখানেই রাখুন। যাচ্ছি, পেছনটা তাহলে এ করি। এক মিনিট। তুমি তোমার গেটের বাইরে এসে তো সেটা টোটো ধরো, ঠিক আছে? আমি যাচ্ছি তোমার কলেজে গিয়ে তোমার আমার গাড়িটা রাখবো। দেখতে হবে টোটোটাতে করে কলেজে রাখবো। বুঝতে পারলে যেটা বললাম? বের করে দেবে, যদি জল বেড়ে যায় আবার যদি বৃষ্টি হয়, জল বেড়ে গেলে তো পুরো এরপর তো বৃষ্টি একটু সারাদিন হয়, বেড়ে গেলে তখন স্যার আপনাকে ভেজানোর প্ল্যান করছে, আপনাকে ভেজানোর প্ল্যান করছে। অনুশ্রী, ধোঁয়াটা কিসে বেরোচ্ছে বলুন তো? ওর গরম এতে লেগে, ওই যে ইঞ্জিনের ওইটা হিটটা না, ইঞ্জিনের হিটটা। আচ্ছা, ওই ইলেকট্রিকের এটা ড্রেনের ওপাশে আছে না? কি হলো, এর কি হলো? এর কি হলো, যাচ্ছে না কেন? যাও যাও। একই অবস্থা, এদিকেও ভালোই জল। এখানে জল বেড়ে গেলে সমস্যা হবে, সারাদিন যদি আবার বৃষ্টি হয় তখন আর বের করতে পারবো না। মানে হেলথ সায়েন্সে রেখে দিচ্ছি। এখানে একটু কম, বাস্কেটবল গ্রাউন্ডটাতে একটু কম। হ্যাঁ, আমরা ওইটা ভেবে এসেছিলাম, একটু গাড়ি বেরিয়েই করতে হবে। চলো চলো। হ্যালো, 5 মিনিট লাগবে, প্রচন্ড খারাপ অবস্থা এখানে। দাঁড়াতে বলো, যত টাকা লাগবে দেবো, দাঁড়াতে বলো। আর তো যাবে। चप्पल उठा लो भैया, वेट भैया। কোন সাবজেক্টে? হ্যাঁ,
স্যার আপনি এসেছেন আজকে? আমি কি করে জানবো এখানে এই অবস্থা? এমনি না बहुत पानी है। अरे बारिश गिर रहा है। मणि केमिकल बैग दाঁড়িয়ে ছিল। কি হলো মজা? স্যার কোথায়? হ্যাঁ ওই তো ব্যাকে। কাকে জানাবে? কাকে জানাবে? আমাকে পাঠিয়ে দাও, গ্রুপে পাঠিয়ে দাও। নোটিশ এসছে হেডের কাছে? জানি না। হেডকে ফোন করছি, হেড ফোন আর ধরছে না। বলবো বলে যে ছুটি হয়ে যাবে।